শ্রী শ্রী সন্তোষী মাতার পাঁচালীয় ব্রত কথা বন্দনা। জয় জয় সর্বসিদ্ধি দাত্রী সন্তোষী জননী, গণেশ তনয়া তুমি যে মহাশক্তি রূপিণী। তোমার মহিমা গীতি গাহে আজি সর্বজন, অগণিত মর্তবাসী পূজে তোমার চরণ। তব নামে শোকতাপ জরা ব্যাধি দূরে যায়, তোমার কৃপায় মাগো ধনে জন্মে পূর্ণ হয়। নরের দুর্গতি হরিতে এসো মা অভয়া, সর্বকার্যে সিদ্ধি কর গণপতি তনয়া। কি মন্ত্রে পুজিব তোমায় ত্রিশূল ধারিণী, ক্ষুধাতুরে অন্ন দিতে এলে মা অন্নদায়িনী। হাতে নিয়া মুক্ত তরবারি শত্রু বিনাশিনী, ধরা বক্ষে অবতীর্ণা হলে বিপদ ভঞ্জনী। দীনহীনা কাঙ্গালিনী নাহি জানি স্তব স্তুতি, তুমি মোর ধ্যান জ্ঞান গাহি তোমা জয় গীতি। তপ্ত আখি জলে মাগো ধোয়াব চরণ খানি, অভাগিনীর ভক্তি প্রণাম লহব জননী। প্রণাম প্রণমী করুণাময়ী মাতা সন্তোষী চরণে, তব নাম ধ্যান হয় যে যেন জীবনে মরণে। দুঃখ বিনাশিনী মাতা অকুলে দিও কুল, জন্ম জন্ম বক্ষে ধরি যেন তব পাদমূল। দাও শক্তি দাও শান্তি দাও মুক্তি মোরে ভক্তি ভরে, দেহ মন উজাড়িয়া প্রণমী চরণ পরে। ব্রত মাহাত্ম্য শোনো বলি নর নারী, ভক্তি দিয়া মন সন্তোষী মাতার কথা করহ শ্রবণ। শুক্রবারে যেই নারী করে এ পূজন, রোগ শোক দূরে যায় দুঃখ বিমোচন। বন্ধা নারী পুত্র পায় নির্ধনের ধন, অন্ধ মনে চক্ষু দিয়া ছলে দেখে মন। আই বুড়ো মেয়েদের করে সমাধান, চারি হস্ত এক হয়ে বিবাহ বন্ধন। ক্ষুধাতুরে অন্নদানে কর্মহীনে কর্ম, অনুভব করে মাতা দুঃখের মর্ম। যদি কেহ দেবী ব্রতে করে পরিহাস, অচিরে হইবে তার সকল বিনাশ। পুণ্যময় ব্রত কথা করিলে প্রচার, দেবী বরে স্বর্গ সুখ মিলিবে তাহার। ভক্তি ভরে দেবী নাম যে করে স্মরণ, অকাল বার্ধক্যে তার না হবে মরণ। দেবী কোপে পড়ে যদি রক্ষা নাহি তার, দেবী যদি তুষ্ট হন মারে সাধ্যকার। সন্তোষী মাতার পূজা করে যেই নরে, সাধ্য কি বা তারে বিনাশ করিতে পারে। ছোলা গুড় ভোগ দিয়া করহ পূজন, আনন্দ দায়িনী মাতা অতি তুষ্ট হন। মঙ্গলময়ী দেবী সুমধুর বাণী, অতীব পূর্ণের কথা সত্য বলি মানি। এই গ্রন্থ ঘরে যার যে করে পঠন, অন্তিমেতে করে সেই বৈকুণ্ঠে গমন। যেই ভক্ত মনে প্রাণে জানায় প্রার্থনা, অবশ্যই পূর্ণ হবে তাহার বাসনা। সিদ্ধিদাতা গণপতি তনয়া যে
কোটি হাতে পূজা নিতে আসে মর্তভূমি। কলিতে আসিল মাতা সন্তোষী নামেতে, দাপরে ছিলেন দেবী বৈকুণ্ঠ ধামেতে। নরের দুঃখ লাগি কান্দিলে অন্তর, তাই দেবী ছুটে আসে হয়ে রূপান্তর। রাম সাবিত্রীর কাহিনী। ভদ্রেশ্বরে ছিল এক বণিকের ঘর, বয়ঃপ্রাপ্ত হইয়া বণি গেল লোকান্তর। সপ্তপুত্র লইয়া বৃদ্ধা বিপদে পড়িল, কেমনে বাঁচিবে তার কান্দিতে লাগিল। দিনে দিনে 7 পুত্র বয়ঃপ্রাপ্ত হল, তাহা দেখে বৃদ্ধা মুখে হাসি যে ফুটিল। যথাকালে 6 পুত্রের চাকুরি জুটিল, ছোট পুত্র রাম একা বেকার রহিল। সময়েতে 6 পুত্রের বিবাহ যে দিল, সব শেষে ছোট বধূ সাবিত্রী আসিল। প্রতিদিন ভালো মন্দ করিয়া রন্ধন, খেতে দেয় যত্নে বৃদ্ধা পুত্র 6 জন। সর্বশেষে ছিষ্টান্ন খাদ্য যাহা থাকে, রাম খাবে এঁটো অন্ন তাহা তুলে রাখে। এই রূপে প্রতিদিন 6 বধূ খায়, এঁটো কাটা যাহা থাকে সাবিত্রীরে দেয়। এইভাবে বৃদ্ধার লুকোচুরি চলিল, একদিন সাবিত্রীর চোখে পড়ে গেল। তাহা দেখি সাবিত্রীর অন্তর কাঁদিল, গোপন তথ্য সবই স্বামীরে কহিল। প্রতিদিন সেই অন্ন দেন মাতা খেতে, সকলের এঁটো খাদ্য যাহা থাকে পাতে। তুমি কিছু নাহি জানো কত কথা হয়, একমাত্র তোমা হতে অর্থ নাহি পায়। যে কারণে ঘৃণা চক্ষে দেখে আমাদের, হেথা শুধু পড়ে থাকা কোনো অধিকারে। চলো চলো যাই মোরা চক্ষু যেথা যায়, অর্থ উপার্জন করি আসিব হেথায়। নানা কষ্ট দেয় মোরে কি কব তোমায়, শ্রবণে রাম কিছু না বলিল ভাষায়। ইতিবৃত্ত শুনে রামর চোখে পড়ে জল, স্বামী দুঃখে কাঁদে সতী চক্ষু ছল ছল। দুঃখের অনলে পুড়ে হল ছারখার, রাম কহে অর্থ লাগি যাব দেশান্তর। কেন তুমি চিন্তা করো দুঃখ নাহি আর, মিলে মিশে থেকে হেথা কর সংসার। সপ্তদেশ ছাড়িয়া রাম চলিল বিদেশে, পথে ঘাটে পড়ে থাকে পায় নানা ক্লেশ। এইরূপ নানা স্থানে কর্মতরে ঘুরে, অবশেষে পেল কর্ম শীথের আকারে। ধনবান শীথজি রামরে পেয়ে কাছে, দোকানের কর্মভার দিল তার হাতে। অল্প দিনেই রাম হইল ভাগীদার, শীথের দয়ায় এখন চেনা তার ভার। বহু সুখে রাম বিদেশেতে গিয়া, স্বামী তরে সাবিত্রীর কাঁদে সদা সদাহিয়া। পতির বিরহে সতী কাঁদে অহরহ, তাহা দেখি যায় দের হয় অন্তর দাহ। সাবিত্রী সে সংসারে বাঁধি সমারয়, দয়া ভাবি এক মুষ্টি অন্ন নাহি দেয়। শাশুড়ি ও জায়েদের শত অত্যাচার,
দিবানিশি তিষ্ঠিতে না পারি আর, কাহারি জানাইবে দুঃখ অন্ন নাহি পেটে, হাড় ভাঙা পরিশ্রমে দিন যায় কেটে। একদিন পাতিবৃদ্ধা সাবিত্রীকে ডাকে, বন থেকে কাষ্ঠ ভাঙি আনিতে যে বলে। শাশুড়ি আদেশে বধূ বনেতে চলিল, দিন ভর কাষ্ঠ ভাঙি অবসাদ হইল। সাবিত্রী বন মধ্যে ঘুমাইলা পড়িল, স্বপ্নে তারে সন্তোষী মা নিজে দেখা দিল। নিদ্রা ভাঙ্গি উঠে সতী দেখে চারিধার, কেহ নাই কাছে আছে কাষ্ঠ বোঝা তার। সূর্য গেলে পাটে সাবিত্রী ফিরিল ঘরে, ঝাড়ু হাতে শাশুড়ি দূর দূর করে। ক্ষুধায় কাতর হয়ে সাবিত্রী কাঁদিল, ডিহ হতে বৃদ্ধা পোড়া রুটি ছুঁড়ে দিল। তাহাকে হে সাবিত্রীর উদর পড়িল, ঘটি দুই জল খেয়ে শুইয়া পড়িল। স্বামী বিনা সাবিত্রীর শূন্য চারিধার, এ জীবন রাখিবে না ভাবে বার বার। সেই রাতে দেখা দিয়া শ্রী সন্তোষী মাতা, কহে তারে ও চিরে ঘুচিবে তব ব্যথা। অবিলম্বে স্বামী তব ফিরিয়া আসিবে, ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্না নিশ্চয় হইবে। এই বলি দেবী হইল অন্তর্ধান, নিশি ভোর স্বামী লাগি করে অভিমান। ভার্যা তরে রামুর মন করে অতি উচ্চাটন, ভালো মন্দ কেমনে রয়েছে প্রিয়জন। পরদিনে রাম 100 টাকা নিয়া, সাবিত্রীকে ডাকো যোগে দিল পাঠাইয়া। সেই রাতে রাম পত্নীর স্বপ্নে দেখিল, দাম্পত্য জীবনের কথা মনে পড়িল। 7 বছর রাম বিদেশে কাটায়, সেই থেকে প্রতি মাসে টাকা সে পাঠায়। তবু সাবিত্রীর দুঃখের নাহি শেষ, শাশুড়ি জায়েরা দেয় দুর্গতি অশেষ। পূর্বদিন মতো সাবিত্রী বনেতে চলিল, কাষ্ঠ বোঝা নিয়ে মাঠে পথ হারাইল। দিন ভোর পথ খুঁজে নাহি সে পাইল, বন মধ্যে এক দেবী মন্দির ফেরিল। নিকটেতে গিয়া দেখে বহু বামাগণ, শুদ্ধাচারে দেবী পূজা করে আয়োজন। ইহা দেখি সাবিত্রী শুধাইল বামারে, এ পূজায় কিবা ফল বলহ আমারে। কহে প্রতি শুক্রবারে করহ পূজন, গুড় ছোলা ভোগ দিয়া কর নিবেদন। মনের বাসনা যে অবশ্যই পুরিবে, উপবাসে দেবী পূজা অচিরে করিবে। ব্রতের বিধান শুনি গৃহে এল ফিরে, সন্তোষী পূজা সাবিত্রী করে ভক্তি ভরে। তুষ্ট হইয়া দেবী সাবিত্রীর পূজায়, সেই রাতে দেবী রামরে দেখা দেয়। ঘুম ঘরে বলে রাম, কিবা তুমি মাতা, অভাগায় কোনো হেতু দিলে তুমি দেখা। দেবী কহে আমি হই সন্তোষী জননী, আমার পূজায় রত তোমার গৃহিণী। শোনো বৎসকাল রাতে ভক্তি চিত মনে, আমায় সরিয়া তুমি বসিবে দোকানে। দেবী বাক্য শিরোধার্য, রাম যে করিল
দিন ভোর যত মাল বিকৃত হইল, একসাথে বহু টাকা আনন্দ পাইল। স্বদেশে রাম আজ ফিরিয়া আসিল, সাবিত্রীকে দেখিয়া বড় ব্যথা পায়। ছেঁড়া বেশ রুক্ষ্ম মাথা, চেনা নাহি যায়। সংসারের যত কাজ ছোট বধূ করে, অকারণে তবু মাতা গালি দেন তারে। বধূর গঞ্জনা রাম সহিতে না পারে, বৃথা কেন গালি দাও কহে জননীরে। এই কথা শুনে মাতা অগ্নিমূর্তি ধরে, বলে গৃহ হতে দেবে শীঘ্র দূর করে। নীরবে যাইল রাম পত্নীর লইয়া, রহিল তথা এক কুঁড়ে ঘর বাঁধিয়া। কুঁড়ে ঘরে সুখে থাকি তারা দুজনায়, ঘরে বসে রাম মন দেয় ব্যবসায়। সন্তোষী মাতার কৃপায় হল মহাসুখ, ধনে জনে পরিপূর্ণ নাহি কোনো দুঃখ। এমত দেখিয়া সবে কানা ঘুষা করে, সকলে ফিরিয়া আসে পুনঃ তার দ্বারে। ছয় ভাই ছয় যায় হিংসায় মরে, রাতারাতি বড় লোক হল সে কি করে। শুভ দিনে জন্ম নিল রামরতনয়, আনন্দে ভরিল সেই সুখের আলয়। ছয় ভাই সাবিত্রীর নিকটে আসিল, এত সুখ কোথা পেলি তাহারে শুধালো। ষোড়হস্তে সাবিত্রী কহিল তাহাদের, দেবীর কৃপায় এত সুখ সংসারে। যেই মামা এই পূজা করে শুক্রবারে, ধনে ধান্যে পূর্ণ হয় দেবী কৃপাবরে। গুড় ছোলা ভোগ দিয়া কর নিবেদন, ভক্তি দিয়া এই মাসে করহ পূজন। ব্রতবারে টক দ্রব্য না কর ভক্ষণ, বারবার এই কথা রাখিও স্মরণ। সন্তোষী মায়ের ব্রত কর সর্বজনে, প্রচুর ঐশ্বর্য পাবে দেবী আরাধনে। ভূমিষ্ঠ হইয়া দেবী করহ প্রণাম, জয়ধ্বনি দাও সবে সন্তোষী মাতার নাম।